ভাই এটা কি? গিজার ভাই এই গিজার ভাই 20 মিনিট লাগে পানি গরম হইতে। এটাই তো সমস্যা। সাথে সাথে কিছু আছে? আছে তো ভাই, এই যে 1 সেকেন্ডে গরম পানি, এই দেখেন সাথে সাথে 1 সেকেন্ডে? 1 সেকেন্ডে এই দেখেন ধোয়া উঠতেছে। কই ভাই দেখি না তো। এই যে ওরে এটা কি সাথে সাথে গরম হইতেছে? সাথে সাথে ভাই। এই গিজার কিনবেন এত টাকা দিয়ে, হ্যাঁ 20 মিনিট লাগে ভাই। অফিস হলো 8টা বাজে, উঠবেন পরে 8টা বাজে, 20 মিনিট লাগবে পানি গরম হইতে। গোসল করবেন কখন আর যাইবেন কখন? চাকরি তো নাই, শেষ তো। এটা ইনস্ট্যান্ট সলিউশন। ওরে ভাই 71 ডিগ্রি সেলসিয়াস একসাথে 1 সেকেন্ডে। আপনি এই যে মনে করেন এটা অফ কল, এখন কি কোনো লাইন আছে? কোনো লাইন নেই। এই যে দিলাম, এই যে লাইন চলে আসছে, এই দেখেন গরম পানি চলে আসছে। মাথা নষ্ট ধোয়া দেখছেন দর্শক, মানে সাথে সাথে গরম পানির আজব। 1 সেকেন্ডে গরম পানি করবেন। এই যে আজকে চা করে দেই আপনাকে, আবার চাও খাওয়া যাবে। এই যে দেখেন, এই যে ধোয়া উঠতেছে। 1 সেকেন্ডে চা করবে, 1 সেকেন্ডে। মানে এখানে ডিসপ্লেতে শো করবে কত ডিগ্রি। ভাই এটা কি শুধু গরম পানি আসবে? কেন গরম পানি আসবে? এই যে দেখেন এখন অফ, আচ্ছা এখন নরমাল পানি। মানে শীতের দিন গেলে তো আমার ঠান্ডা পানি লাগবে। এই যে নরমাল পানি। মানে আপনারা চাইলে গরম পানি নরমাল পানি এক কলে সারা আপনি প্রতি মানে বছর পুরো বছর ইউজ করতে পারবেন। এই যে গরম, এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু এখন আপনি খালি চা খাবেন, খাইতে দেরি। মানে বিশেষ করে দেখেন গিজারে কিন্তু অনেক সময় লাগে, বিরক্ত হয়ে যায় পানি গরম করতে গিয়ে। হ্যাঁ আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু দেখেন আপনার দেওয়ার সাথে সাথে গরম হবে 40 থেকে শুরু করে। এই যে এক বাত থাকবে, আস্তে আস্তে বাড়বে। যেহেতু আমরা ঠান্ডা নিয়েছি 45, এখন কিন্তু দ্রুত গরম হবে। 47, 48, 49, 50 পানি পড়তেছে, গরম বাড়তেছে, পানি পড়তেছে, গরম বাড়বে, গরম বাড়তেছে। এই যে দেখেন। আচ্ছা দেখেন ভাই শীতের সময়, আচ্ছা ফজরের সময় উঠলেন, মানে 20 মিনিট যদি পানি গরম হইতেই সময় লাগে, নামাজ পড়বো কখন? তাইলে আর এটা নিবেন, এই যে মগ ভরে পানি নিবেন, পানি মিলাবেন, উজু করবেন, নামাজ পড়বেন। ভাই গিজার নাই, যারা কল নিতে চান ভালো একটা কল ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলোতে? ভাই এটা আপনার ব্র্যান্ডটাই তো গ্যারান্টি, ড্রপস। জি আচ্ছা, এটা ব্র্যান্ডটাই হলো গ্যারান্টি। কয়দিন ইউজ করতে পারবো? এইটা আপনার যত্ন করে যেইভাবে আমরা বলে দিব ওইভাবে যত্ন করে ইউজ করলে 10 বছর ইউজ করলে কিছু 10 বছরের কিছু হবে না। আপনার এই যে গিজার, এই গিজার আর লাগবে না, এত টাকা দিয়ে এই গিজার কিনা লাগবে না। আজকে গিজার ফিটিং এর দামে কল নিতে পারবেন। মানে গিজার ফিটিং এর দামে কল নিতে পারবেন, পানির কল। ওরে মানে দেখেন এটা কিন্তু এই যে আবার 71 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, মানে এত চমৎকার। আবার দেখাই পানি গরমটা। আপনি গিজার একটা ফিটিং করতে যেই টাকা যাবে, আপনি ইনস্ট্যান্ট সলিউশন পাওয়া গেলেন। শুধু গরম পানি না, আপনি চাইলে এটা দিয়ে নরমাল পানিও নিতে পারবেন। এই যে এখন হলো নরমাল পানি বের হবে, এই যে নরমাল পানি যখন বের হবে, ভিতরে গরমটা বের হইলেই নরমাল পানি বের হবে। নরমাল পানি এখন নরমাল পানি বের হইতেছে। আচ্ছা, এখন আর কোনো ধোঁয়া বের হইতেছে না, দেখেন কোনো ধরনের ধোঁয়া কিন্তু না, এখন কোনো ধোঁয়া নাই। মানে গরম পানির এখন কোনো ধোঁয়া নাই। এটা কোথায় কোথায় লাগানো যাবে ভাই? এটা আপনার মানে সব জায়গায় লাগাইতে পারবেন। আপনার ঘরে কলটা খুলবেন, এই কলটা সেটআপ করবেন, গরম পানি পাবেন সাথে সাথে। ও নরমাল কলের জায়গায় সেটআপ হবে? এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, নরমাল কলের জায়গায় সেটআপ করবেন। আমরা যদি দেখাই দর্শক, এই যে দেখেন, এটা বাসায় যে পানির কল সবারই আছে, কলটা আছে না, কলটা খুলবেন, কলের জায়গায় এটা ফিটিং হবে, ফিটিং করব, আর এটা এখানে ফিটিং হবে। কলের জায়গায় এটা একটা কল, কারেন্টের লাইন দিবেন, পানি গরম হবে সাথে সাথে। এই যে দেখেন পানি গরম বের হইতেছে সাথে সাথে। ওকে এখন ঠান্ডা থেকে এখন ঠান্ডা। এই যে দেখেন এখন কোনো ধোঁয়াও নাই। এই যে আমি আপনাকে দেখাই, এই পানিটা ফালায় দেখেন। ওকে আমরা গরম পানিটা ফেলাই দিই। এই দেখেন এখন কোনো ধোঁয়া ওঠে? আচ্ছা, এখন কোনো ধোঁয়া নাই। এখন কিন্তু ধোঁয়া নাই, এখন ধোঁয়া নাই, ঠিক আছে। ওকে এখন যখন আমি গরম পানি দিব তখন কিন্তু এটা ধোঁয়া উঠবে। আবার আমরা একটু গরম পানি দিই, দেখেন এখন কোনো ধোঁয়া নাই, ওঠে না। এই যে দেখেন আমি গরম পানি দিতেছি। ওকে গরম পানি, এই যে দেখেন 31 ডিগ্রি নরমাল পানি বের হইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এখন কোনো ধোঁয়া নাই কিন্তু। এই যে এখন কিন্তু গরম হওয়া শুরু হইছে। এখন যখন গরম হবে, গরম হইলে আপনি বুঝবেন, দেখেন কোনো ধোঁয়া আছে এখন? আচ্ছা আচ্ছা, এখন কোনো ধোঁয়া দেখা যাচ্ছে না। মানে আজকে একবারে পানির দামে গরম পানির কল। আরে ভাই একবারে একটা গিজার ফিটিং এর দামে আপনি আজকে কল নিতে পারবেন। এই যে দেখেন এখন ধোঁয়া ওঠা শুরু হইছে। দেখেন অলরেডি কিন্তু এই যে 55, 56, 57 এখন কিন্তু এই যে গরম হওয়া শুরু হয়েছে, গরম হওয়া শুরু হইছে। চমৎকার গরম পানির কল যারা আসলে নিতে চান একবারে পানির দামে। আজকে একটা কুইজ খেলি আমরা। জি, যারা এটা সঠিক দামটা বলতে পারবে তাদের জন্য অর্ধেক দামে পাবে। মানে যে দাম বলতে পারবে, সঠিক দাম বলতে পারে, কমেন্ট করতে থাকেন। এটা কি লাইভ চলাকালীন একজনে না দুইজনে? একজন, দুইজন, 5 জন, 10 জন, নো প্রবলেম। মানে যেই দাম বলতে পারবে তারে অর্ধেক দামে পাবে। মানে যেই দামটা বলা হবে, যদি আপনার দাম থাকে যা ধরেন 5000 থাকলে আপনি অর্ধেক দামে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা একটু দাম বলেন যে এই পানির কল কত টাকা হতে পারে। যিনি দাম বলতে পারবেন তার জন্য আবার আরেকটা কুইজ আছে। আর কি? সর্বোচ্চ শেয়ার করেন এক সপ্তাহের মধ্যে, সর্বোচ্চ শেয়ার করে আমাদের এই নাম্বারটা যেটা 901 হ্যাঁ 901 আপনি স্ক্রিনশট দিয়ে দেন, এটা আপনাকে মাগনা দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ শেয়ার করবেন। এক সপ্তাহ ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, গ্রুপ, মেসেঞ্জার সব জায়গায় শেয়ার করেন। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা 3 জনকে দিব, যেটা বলছিলাম নিরাশ করব না, 3 জনকে দিব, 3 জনকে দিব সর্বোচ্চ। এই যে দেখেন, এই যে গরম পানি, এই যে দেখেন, মানে আমরা এটা সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস হবে? এই 72। আচ্ছা 72 পর্যন্ত হবে? 72 পর্যন্ত হবে। আচ্ছা সর্বোচ্চ 72 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটা আপনি দিবেন। ভাই আমি আপনাকে বলি, একটা গিজার ফিটিং করার পরে, গিজারটা দাও, একটা গিজার ফিটিং করার পরে আচ্ছা
সুইচ দিলে পানি গরম হইতে লাগে অনেক, আবার কয় টাকা বিল হয় ভাই, অনেক টাকা কিন্তু বিল হয়। গিজার তো অনেক টাকা বিল। এই একটা লাইন নাও, এই একটা লাইন নাও, আউট করো, ইন করো, আবার গিজার বাস্ট করো, বক্কর শক্কর ওইটা বাদ দিলাম। আচ্ছা, গিজার বাস্টবুস্টের কথা বাদ দিলাম, এই বক্কর চক্কর করতে করতে দিন পার। আচ্ছা, কিন্তু আপনার কলের জায়গায় এটা একটা কল লাগাবেন, মানে এটা আপনার শীতেও কাজে দিবে, সারা বছর আপনি ইউজ করতে পারবেন। মানে এটা যে শুধু শীতের জন্য তা না, কারণ গরম পানি এখন সারা বছরই লাগে। আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, আপনার প্রয়োজন নাই, আচ্ছা, আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন, সবারই প্রয়োজন, পাড়া প্রতিবেশী প্রয়োজন হইতে পারে। কারণ আপনি একটা গিজার কিনবেন, একটা গিজার কিনতে লাগে 15-16 হাজার। ভাই রান্নাঘরে তো শীতে দেখা যায় মারা বা বোনেরা বা যারা থাকে তারা ঠান্ডা পানি ধরতে পারে না, ঠান্ডা লেগে যায়। রান্নাঘরে কি লাগানো যাবে না এটা? সব জায়গায় লাগাইতে পারবেন। আচ্ছা, রান্নাঘরে এরকম একটা সেট করে দিলে আপনি গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারলেন। ছোট বাচ্চা যাদের আছে তারাও এটা ইউজ করতে পারলেন গরম পানি, কারণ ঠান্ডা পানি ধরলে তো ঠান্ডা লাগতে পারে। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন আমরা যেটা এটা 73 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়েছে দর্শক, আপনারা দেখেন গরমটা কিন্তু অস্থির। মানে আপনি জাস্ট হচ্ছে এটার সাথে 50-50 মিলে আপনি গোসল করে ফেলতে পারবেন। ভাই হাফ বালতি গরম পানি নিলেন, হাফ বালতি নরমাল পানি, গোসল আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখেন খুবই চমৎকার। যেটা আমরা বলছিলাম, এটা কি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিচ্ছে? সারা বাংলাদেশে আপনি ঘরে বসে নিতে পারবেন, আপনার দোকানে এসে নিতে হবে এরকম না। আচ্ছা আচ্ছা, যারা বিশ্বাস করতে পারেন না, চাঁদপুরে দেওয়া যাবে? সারা বাংলাদেশ যারা বিশ্বাস করতে পারেন না, অনলাইন অনেক সময় অনেকে বিশ্বাস করতে পারে না, দরকার নেই, আপনি ঘরে বসে নেন, আপনি আমার দোকানে আসেন। আচ্ছা, কিভাবে? দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, আচ্ছা, কাঁচা বাজারের দোতলায়। আপনি নিউ মার্কেট নেমে একটা দোকান থেকে বলবেন আমি কাঁচা বাজার যাবো, 7 দিনে খোলা সুপার স্টোর 8391 নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, ওয়ান সেট ফ্লোর, দ্বিতীয় তলায়। আচ্ছা আচ্ছা, 3টা নাম্বার अवेलेबल, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, আপনি ফোন দেন পাবেন সারা বাংলাদেশ আপনি ঘরে বসে। অলরেডি অনেকেই কমেন্ট করছে দর্শক, আমরা যেটা বলছিলাম গরম পানির কল এই শীতে আপনাকে গিজারের থেকেও 100 গুণ দ্রুত গরম পানি দিবে এই কল। গিজার ফিটিং এর টাকা দিয়ে একটা কল কিনতে পারবেন। নরমালি গিজার ফিটিং করতে কত লাগে? 2,500-3,000 টাকা লাগে, 3,500 টাকা লাগে। তারপর আবার পাইপ কিনো, আচ্ছা, এই পাইপ কিনো, ওয়াল ফুডা করো, মানে বক্কর চক্কর অভাব নাই। অনেকে আবার গিজার লাগাইতে দেয় না বাড়ি। আবার অনেক একটা কথা বলছেন, অনেক বাড়িতে গিজার লাগাইতেই দেয় না, যে না আপনি আমার টাইলস ভাঙতে পারবেন না, তাদের জন্য ইনস্ট্যান্ট সলিউশন ভাই। আচ্ছা আচ্ছা, আপনার বৃদ্ধ বাবা মা আছে তাকে দেন। তবে এগুলো বাসাবাড়ি ইউজের জন্য। আপনি যদি মনে করেন যে আমি কমার্শিয়াল ইউজ করব, দয়া করে তাদের জন্য এটা না। কমার্শিয়াল না, বাসাবাড়ির জন্য, অফিসে ইউজ করতে পারবেন। আপনি মনে করতেছেন আমি এটা দিয়ে ড্রাম গরম পানি নিব, এরকম ভাই একটা নিলে ডেলিভারি চার্জ কত আসবে? 200 টাকা, মাত্র 200 টাকা। 200 টাকা ডেলিভারি। সারা বাংলাদেশের যেখানে, সারা বাংলাদেশে আমি ঘরে বসে আপনি নিতে পারবেন, হোম ডেলিভারি দিব। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যেখানেই নেন ডেলিভারি চার্জ। এটা যেমন আমি আপনাকে বলি, আপনি 1 বালতি গরম পানি নিলেন, 1 বালতি মিক্স করে 2 বালতি দিয়ে গোসল করতে পারলেন। আপনি আধা বালতি লাগবে ঘর মুছতে নিতে পারলেন। আচ্ছা, কিন্তু আপনি যদি মনে করেন আমি এটা দিয়ে কাপড় চোপড় ঘরের সব ধুয়া ফেলবো, এই করব সেই করব, তাহলে আপনার জন্য না। এটা ঘরের কাজ করার জন্য, ঘরের কাজ। একজন গোসল করলেন, 2 জন গোসল করলেন, 5 জন গোসল করলেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, আবিদ আলী ভাই কমেন্ট করছে 2850 টাকা, অনেকক্ষণ ধরেই। অনেকক্ষণ কমেন্ট করতে থাকো, কমেন্ট করেন, দেখি কার সাথে মিলে যায়। আমাদের লাইভ শেষ হওয়ার পর কিন্তু কমেন্ট করলে হবে না, লাইভ চলাকালীন কমেন্ট করবেন, আপনি অর্ধেক দামে নিতে পারবেন। অর্ধেক দামে নিতে পারবেন। দর্শক আমরা যেটা বলছিলাম, এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে ড্রপস, আর এর সাথে কি লাগানোর জন্য যা যা থাকে এটা কিন্তু আপনার অরিজিনাল 2 নাম্বার একটা ব্যাপার আছে। আমি আপনাকে শিখিয়ে দিই আপনি কিভাবে কিনবেন। আমি দর্শকদেরকে বলবো আমার কাছ থেকে কিনবেন এরকম কোনো কথা নাই। যেখান থেকে কিনেন অরিজিনালটা চিনে নেন, একটু চেক করে চিনে কিনেন। আচ্ছা, অনেকে অনেক জায়গায় ওয়েবসাইট থেকে কিনে ধরা খায়, বলে ভাই সবগুলাই খারাপ। আসলে পৃথিবীর সব মানুষ খারাপ? সব মানুষ তো খারাপ না, এটাই, সব জিনিসও খারাপ না। আচ্ছা, দামটা বলে দিচ্ছি কিভাবে অরিজিনালটা চিনবেন। ভাই দাম বললে তো আপনি আর কুইজে অংশগ্রহণ করতে পারলেন না, আপনি কমেন্ট করেন। আচ্ছা, কমেন্ট করতে এক সপ্তাহের মধ্যে আপনি শেয়ার করেন, কে কত শেয়ার করতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার 5টা লাগবে, প্রয়োজন নেই আপনার নেওয়ার, আপনি একটা নিয়ে আগে দেখেন। আমাদের এক রাজশাহী এক ভাই আছে, অনেক নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে নিয়ে বিক্রিও করে, নিজেও ইউজ করে। এই যে যখন আমি এখানে ফু দিব ভাই, আচ্ছা আচ্ছা, দেখবেন এখানে ডিসপ্লেতে লাইট বেশি উঠবে, এরকম টেম্পারেচার উঠবে। এই দেখেন, মানে আপনার নকলটা কিন্তু ফু দিলে লাইট উঠবে না। দেখেন, এই দেখেন দর্শক, এই যে ফু দিলে শো উঠছে 33, 34, 35 অলরেডি শো করতেছে। জি জি জি, 2 নাম্বার যেটা ওটা করবে না। আচ্ছা, আবার আরেকটা জিনিস, 2 নাম্বারে কলটা ভাই এত বড় হবে না। আচ্ছা, এবং এই কলটা দেখছেন কত মোটা, এটা সম্পূর্ণ এসএস কল, সামনে মোটাটা দেখছেন, মোটা। আচ্ছা, কিন্তু নরমাল যেটা ওটা থাকবে লোকে চিকন থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নরমালটা কিন্তু চিকন থাকবে, আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ এসএস কল। সারা দিন গরম পানি পড়লেও কোনো সমস্যা নাই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আরেকটা জিনিস শিখিয়ে দেয়, অনেকে বলতে পারে যে আনোয়ার ভাই আমরা এটা নিব, হ্যাঁ কোনো প্রবলেম নাই, নিব, কিভাবে ইউজ করব, অথবা যে এটাতে কোনো শক করবে কিনা, কারেন্টে শর্ট করবে। এই যে দেখেন এখান দিয়ে পানি পড়তেছে, এখান দিয়ে এখন গরম পানি পড়তেছে, কেন? ভিতরে যে পানিটা আছে ওটা চলে আসুক। আচ্ছা আচ্ছা, আসার পরে আমি নরমাল পানি দাও। ওকে ওকে, মানে এটা আপনাকে দেখাচ্ছি। অনেকে আগে যে হিটার গুলো থাকে এগুলো দেখা যাচ্ছে রিস্ক থাকে, কারেন্টে শর্ট করে। এই দেখেন আমি পানি নিছি, এই যে পানি দিছি। আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো রিস্ক ফ্রি, ওয়াটারপ্রুফ। ওকে, এটা রিস্ক ফ্রি, ওয়াটারপ্রুফ, যেহেতু এটা একটা কল, ঠিক আছে। আপনি এটা ভিতরে কি আছে সেটাও দেখাই দিই, দেখেন এটার সাথে কারেন্টের কোনো সংযোগ নাই, সংযোগটা আলাদা, লাইনটা আলাদা, এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
ওই দেখেন ভিতরে এখান দিয়ে কোনো ফুটা আছে? কয়েলটা শুধু, আর কোনো ফুটা আছে না? ওদিকে একটা চেম্বার বক্স বন্ধ আছে না? এই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এই পাশ থেকেও খুলে দেখাই আপনাদেরকে, দুই পাশ থেকে খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে হলো সার্কিট, কারেন্টের সবকিছু এখানে। আচ্ছা আচ্ছা এখান দিয়ে কিন্তু বন্ধ। ওকে, কারেন্টের লাইন একদিকে, পানির লাইন আরেকদিকে, এখানে রিস্কের কিছু নাই। শুধু এটা একটা ইউজের নিয়ম আছে ভাই, যদি নিয়ম মাফিক ইউজ করেন, কিভাবে ইউজ করতে হবে? এই কলটা আপনি 10 বছর চাইলে ইউজ করতে পারবেন, যদি আপনি নিয়ম মতো ভাই যত্ন করলে মরা গাছেও ফুল ফোটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যদি যত্ন করে ইউজ করেন তাই এটা 10 বছর ইউজ করতে পারবেন। কি করবেন? ওকে, এই দেখেন পানি ছাড়ছি, এখন কিন্তু ঠান্ডা পানি, এই যে আমি হাত দিয়ে রাখছি, আচ্ছা, এখন কোনো ধোঁয়া বের হবে না, ধোঁয়া বের হচ্ছে না। ঠিক আছে, এটা কি করবেন? আগে পানিটা ছাড়বেন, ওকে, দেন কারেন্টের সুইচটা দিবেন। মানে আগে কলটা অন করবেন, আচ্ছা, পানি পড়তে থাকবে, কয়েলে পানিটা পাইছে, আচ্ছা, তারপরে আপনি কারেন্টের সুইচটা, ওই সুইচটা দিবেন। আমি তো কারেন্টের লাইন আগেই লাগায় রাখছি, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি দেখাই, এই যে পানি ছাড়ছি না, এখন পানি ছাড়ছি। নিয়ম হলো আগে পানি ছাড়ছি, লাইন আসছে, পানি আসছে, হ্যাঁ পানি আসছে, লাইন আসছে, আসে নাই, এই যে আমি কারেন্টের সুইচ দিই, মানে আগে হচ্ছে পানির কলটা ছাড়বো, দেন হচ্ছে কারেন্টের লাইনটা দিব। আচ্ছা আচ্ছা, তাইলে কি হবে? এই জিনিসটা 10 বছরে নষ্ট হবে না। যে সচরাচর যে লাইন থাকে, এই লাইনে কি এটা চালাতে পারবো কিনা? হ্যাঁ, আপনি এই লাইনই চালাইতে পারবেন, এই লাইনই চালাইতে পারবেন। আর এটা কিন্তু টু পিন প্লাগ, যে কোনো জায়গায় আপনারা এই যে প্লাগটা টু পিন। সবচেয়ে ভালো হয় কি ভাই জানেন? আচ্ছা, এটা যখন বাথরুমে ওয়াশরুমে লাগাবেন, যেখানেই লাগান, হ্যাঁ একটা মাল্টি প্লাগ করে নেবেন, এরকম একটা তার দিয়ে, একটু ভালো তার দিয়ে, আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট লাইনটা টাইনা আপনি বাথরুমে একটু উপরে সেট করে দিবেন, যেন বাচ্চা কাচ্চা হাত না দিতে পারে। আপনার যখন লাগবে আপনি আগে পানি ছাড়বেন, পরে কারেন্টের সুইচ দিবেন, মানে এটা হলো কি আপনি আগে পানিটা ছাড়বেন, সুইচটা পরে দিবেন। এইটার মজা যদি আপনি পান, আচ্ছা, গিজার আর ভালো লাগবে জীবনে কোনোদিন গিজার ভালো লাগবে না, কারণ ইনস্ট্যান্ট সলিউশন পাইলে কেউ কষ্ট করে নাকি? চমৎকার দর্শক, ঘরে বসে খাওয়ান খাইলে আপনি চাকরি করবেন। এটা 1 সেকেন্ডে আপনাকে গরম পানি দিবে। দর্শক যারা নিতে চান, বাংলাদেশের 64টা জেলায় ঘরে বসে থেকে নেবেন। আগে কত টাকা দিতে হবে? আগে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 দিলে হবে। যারা অ্যাডভান্স করবেন না, আপনি দোকানে এসে নিয়ে যান। আমি 500 টাকা অ্যাডভান্স কেন নেই ভাই? হ্যাঁ, আমার আগে অ্যাডভান্স নিতাম না, এখন অ্যাডভান্স দিতে হয়। আচ্ছা, এই প্রোডাক্ট আমি পাঠাবো, 200 টাকা ভাড়া আছে। আচ্ছা, যখন আপনি রিসিভ করবেন না, আচ্ছা, আমার কাছে ব্যাগ আসতে আরো 200 খরচ, তাহলে কত খরচ গেল? 400 টাকা। এজন্য আমরা 500 টাকা অ্যাডভান্স নিই, বুকিং মানি। আপনি যদি প্রোডাক্টটা না নেন তাহলে কিন্তু 400 টাকা লস। এজন্য আমরা আগে 500 টাকা অ্যাডভান্স নিই। দেখা গেল এটার দাম যেটা দিব, আচ্ছা তার নামটা বলেই ফেলি। আচ্ছা, কত দাম এটা আপনার? ভাই এবার গরমে কি অবস্থা হইছে? ফ্যানের দাম 3000 টাকা, ফ্যান কত হইছে? 3000 টাকা তো 6000ও বেচছে অনেকে, 9000ও গেছে। আচ্ছা, গেছে না? যেহেতু গরম পড়ছে, শীত, এগুলোর দাম বেড়ে যাবে, শীতও পড়বে, আচ্ছা, দামও বাড়বে। এখন কত রাখবেন? এখন এটা আমাদের রেগুলার প্রায় 6500, কেউ 7000ও বেচে। আচ্ছা, কিন্তু আমরা ধামাকা অফার প্রাইজে দিব। কয়দিনে অফার? কয়দিন? 4 দিনের। একদিন বাড়াই দেন, হাতের আঙ্গুল তো 5টা। হ্যাঁ, জান 5 দিনের অফার। কত রাখবেন? জান 1 সপ্তাহের অফার, 7 দিন, 7 দিনের অফার। আচ্ছা, এটা রাখবো 2970 টাকা। 2970। আচ্ছা, 2970। জি, আচ্ছা 2970, 2970 তার সাথে মিলছেনি দেখেন কমেন্টে। আচ্ছা, এখন আর কমেন্ট করলে হবে না দাম। ওকে, 2970। আর এটা যেটা শাওয়ার সহ, অনেকে আছে কলও নিব, সাথে শাওয়ারও নিব। আচ্ছা আচ্ছা, এটা পড়বে হলো 3970, 3970। ওইটা 1000 টাকা বেশি, 1000 টাকা বেশি। আচ্ছা, 2970 আর হইলো 2970 টাকা। আর এটা হলো গিয়া 3970 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশে 200 টাকা ডেলিভারি চার্জ, ঘরে বসে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এখন আচ্ছা, অলরেডি আব্দুল হান্নান ভাই এখন কমেন্ট করছে, ভাই এখন করলে হবে না, 2970 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে। 500 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার ঠিকানা, ওইখান থেকে দেখে শুনে আপনি নিতে পারবেন। গরম পানি একটা কল নিয়ে দেখেন, বেশি নিতে হবে না, একটা নিয়ে দেখেন, মজা পাইলে আপনি আমারতে 5টা নেবেন। এমন অনেক লোক আছে যিনি একটা নিছেন, এখন তার 3 বাথরুমে 3টাই চলে। 3 বাথরুমে 3টা, ভাইয়ের ঘরে, বোনের ঘরে, বাপমার ঘরে, আত্মীয় স্বজন, শালীর ঘরেও আছে। তো এটা বিশেষ করে বৃদ্ধ বাবা মা কিন্তু সবার বাসায় থাকে, অনেকে গিজারের সিস্টেমটা বোঝে না, এটা দিয়ে দিবেন, সে তার মতো করে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা ইনস্ট্যান্ট পানির কল নিতে চান, এটা হচ্ছে শেষ অফ করে দিবেন, অফ করে মাঝখানে অফ। আচ্ছা আচ্ছা, এইদিকে ঠান্ডা, এইদিকে গরম। ঠান্ডা যখন নিবেন তখন পাওয়ার লাইন আসবে না, যখন গরম নিবেন তখন পাওয়ার লাইনটা এখানে, আর মাঝখানে দিলে অফ থাকবে, অফ থাকবে। দর্শক চমৎকার। আমরা আবারও বলছি, গরম পানির কল, সাথে গরম পানি যারা নিতে চান, এটা সুপার স্টোর শপ ভাইয়া অর্ডার করার জন্য আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায়, 7 দিনে খোলা থাকে? আমাদের মঙ্গলবার এমনি বন্ধের দিন, হ্যাঁ, আসার আগে ফোন দিয়ে আসলে আমরা দোকান খুলে অনেকের সময়। এটা একজনে জুই এমিলি কমেন্ট করছিল, এটা কি বাসায় এসে লাগিয়ে দেওয়া যাবে কিনা? না, লাগানোর দায়িত্ব আমাদের। ভাই এটা তো ইজি, এটা কল খুলবেন, কলের জায়গা, আমাদের হলো দোকানেতে বিক্রির দায়িত্ব, লাগানোর দায়িত্ব আপনার। আপনি মিস্ত্রি দিয়ে চাইলে লাগাইতে পারবেন, আপনি নিজেও লাগাইতে পারবেন। সাথে যাবেন, আপনার লাইনটা অফ করবেন, কলটা খুলবেন, কলের জায়গায় ফিটিং করবেন, কারেন্টের লাইন দিবেন, আবার লাইন অন করে দিবেন, দেখবেন গরম পানি বের হইতেছে, শেষ, ইজি। ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অলরেডি নাম্বারগুলো আপনারা দেখছেন, আপনারা চাইলে ভিডিও কলে দোকান দেখেও অর্ডার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমাদের এই 3টা নাম্বার ব্যতীত
ঠিক আছে, অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। তো দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা গরম পানির এই কলটা ঘরে বসে থেকে নিতে পারেন।